পরিবেশ বলুন কিংবা প্রকৃতি সবসময়ের জন্য পৃথিবীর মানুষের কাছে তারা রহস্যের সৃষ্টি করেছে। কখনো কখনো এমন ঘটনা দেখা যায় যা হঠাৎ করে আমাদের চিন্তা ভাবনার লেভেলটাকে একটু অন্য মাত্রায় পাঠিয়ে দেয়, কিংবা এমন ঘটনা জন্ম দেয় যার ব্যাখ্যা করা দুষ্কর হয়ে পড়ে। কারণ সব ঘটনায় বৈজ্ঞানিক ব্যাখ্যা দেওয়া যাবে না, আর গেলেও তার জন্য অনেক পরীক্ষা নিরীক্ষা বা পর্যবেক্ষণের ফলেই সেটা সম্ভব। আর যদি সেটা করা না যায় তবে সেটি ব্যাখ্যাহীন রহস্যময় ঘটনা বলেই উল্লেখ পায় মানুষের কাছে। আর এরকমই একটি ঘটনা সাক্ষী হয়ে আছে সাউথ ইন্ডিয়ার কেরালা রাজ্য। বন্ধুরা, বর্ষা ঋতুতে বৃষ্টি হবে এটাই স্বাভাবিক। গ্রীষ্মের দাবদাহ প্রকৃতি যখন উত্তপ্ত হয়ে ওঠে, জনমানব যখন খারাপ পরিস্থিতিতে থাকে, তখন বৃষ্টি পরশে এসে পরিবেশ যেন প্রাণ ফিরে পায়। কিন্তু কেমন হয় যদি রক্তের মতো লাল বর্ণের বৃষ্টি ধারা নেমে আসে আকাশ থেকে? আর এটি যেমন ভয়ঙ্কর তেমনই রহস্যময়। ভারতের কেরালায় ঠিক এরকমই একটি লোহিত বৃষ্টি বা রক্ত বৃষ্টির ঘটনা কথা শোনা যায়। সালটা ছিল 2001, জুলাই থেকে সেপ্টেম্বর মাসের মাঝামাঝি দিকে এরকমই বৃষ্টিপাত ঘটে দক্ষিণ ভারতে। বন্ধুরা, তবে এই বৃষ্টিপাত একবার নয়, ঘটে গেছে আরো বহুবার। 1996 সালে একবার হয়েছিল, আর সর্বশেষ রেকর্ড অনুসারে 2012 সালে হয়েছিল। আর এই বৃষ্টিপাতটি ঘটেছিল 2001 সালের 25শে জুলাই। এর আগে বৃষ্টির জল সবুজ বা হলুদ বর্ণের হতে শোনা গেছে, কিন্তু সেটা সাধারণত পরিবেশে অ্যাসিড কিংবা অন্য কণিকার উপস্থিতির কারণে হয়েছে বলে ব্যাখ্যা করা হয়েছে। কিন্তু রহস্যময় এই রক্ত বৃষ্টির সঠিক কি কারণ হয়েছে তার ব্যাখ্যা করা সম্ভব হয়নি। তখন শুধু বিজ্ঞানীরা একটা কথাই বলেছেন, যে এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে আমরা যে একানই তার প্রমাণ করে এই রক্ত বৃষ্টিপাত। বন্ধুরা, চলুন আস্তে আস্তে এর গভীরে গিয়ে আমরা জেনে নিই এই রক্ত বৃষ্টিপাতের রহস্য। কেরালায় রক্ত বৃষ্টিপাতের ঘটনার পর প্রাথমিক যে গবেষণা করা হয়, সেই গবেষণায় বলা হয় যে সেই সময় হয়তো কোনো উল্কাপিণ্ড বিস্ফোরণ করেছিল, আর তখনই বৃষ্টিটা হয়, আর সেই কারণে হয়তো বৃষ্টির রং লাল হয়েছে। বন্ধুরা, এরপরেও আরও ভারতের বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন মত দেয়, কিন্তু 2006 সালে মহাত্মা গান্ধী বিশ্ববিদ্যালয়ে গডফ্রে লুস ও সন্তোষ কুমার এই বিষয়টিকে নিয়ে একটি বিতর্কিত ব্যাখ্যা প্রদান করে, এবং তাতে বলা হয় যে এই রক্ত বৃষ্টিপাতে যে প্র্যাকটিক্যাল বা কণাগুলি পাওয়া গেছে সেগুলি বহির্জাগতিক কিছু কণা। এই রক্ত বৃষ্টিপাত কোনো সাধারণ বৃষ্টিপাত নয়। এই রক্ত বৃষ্টিপাত একটি বিশেষ ধরনের বৈশিষ্ট্য বহন করে। যেমন ধরুন, 2 থেকে 3 বর্গ কিলোমিটার অঞ্চলের মধ্যে এই বৃষ্টিপাত হয়, এবং তার থেকে কম অঞ্চলের মধ্যে এই বৃষ্টিপাত হয়। আর এই বৃষ্টিপাত খুব বেশি হলে 20 মিনিট পর্যন্ত হয়। বন্ধুরা, এবার সাধারণত প্রশ্ন আসতেই পারে যে এই বৃষ্টি জলে কি এমন ছিল যার জন্য বৃষ্টির রং লাল বর্ণ ধারণ করেছিল। আর এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য বিজ্ঞানীরা তদন্ত শুরু করে এই বৃষ্টির জল নিয়ে, এবং সেই তদন্ত করার পর জানা যায় যে এই বৃষ্টির প্রতি মিলিলিটার জলে প্রায় 9 মিলিয়ন লাল বর্ণের কণা উপস্থিত আছে। গণনা করে আরও দেখা যায় যে প্রতি লিটার জলে প্রায় 100 মিলিগ্রাম কঠিন পদার্থ বিদ্যমান রয়েছে। এই সব কিছু গণনা করার পর বিজ্ঞানীরা আরও জানায় যে কেরালাতে যে পরিমাণ রক্ত বৃষ্টিপাত হয়েছিল তাতে প্রায় 50,000 কিলোগ্রাম এই লাল পরিমাণে কণিকা পাওয়া গিয়েছিল। বন্ধুরা, এবার প্রশ্ন আসতে পারে যে এসব গোলাকার লাল বর্ণের কণিকাগুলি কোথা থেকে এলো, আর শুধু কেরালায় এই নির্দিষ্ট অঞ্চলেই এরকম বৃষ্টিপাত কেন হলো? এই ঘটনার যাওয়ার আগে আরেকটি রহস্যময় ঘটনা বলে নেওয়া উচিত, যা কেরালার এই একই স্থানে ঘটেছিল। কেরালায় এই রক্তবৃষ্টি হওয়ার কয়েকদিন আগে কোতায়ামা ও উড়িকি নামক একটি অঞ্চলে মানুষরা হঠাৎ প্রচণ্ড জোরালো শব্দ শুনতে পায়, আর সেই সাথে প্রচণ্ড আলোর ঝলকানিও দেখতে পাওয়া যায়। এরকম শব্দ কেবল সুপারসনিক বিমান দ্বারাই তৈরি করা সম্ভব হতে পারে, কিন্তু ভারত বিমান বাহিনীরা জানিয়েছে যে সেই কয়েকদিন কোনো রকম এরকম বিমান পরীক্ষা করা হয়নি। কাজেই এটি একটি রহস্যময়তার সৃষ্টি করেছিল তখন। আর এই ঘটনার কয়েকদিন পরেই এই রহস্যময় রক্ত বৃষ্টিপাত শুরু হয়। প্রথম দিকে CESS সেন্টার ফর আর্থ সায়েন্স স্টাডিজ তাদের গবেষণায় জানায় যে কিছুদিন পূর্বে যে ঘটনাটি ঘটেছিল বোমা বিস্ফোরণের, সেটা আসলে বোমা না, সেটি একটি উল্কাপিণ্ড বিস্ফোরণ হয়েছিল, আর তার শব্দ শোনা গিয়েছিল এবং তার আলোটি দেখা গিয়েছিল। আর সেই উল্কাপিণ্ডের কণাগুলি নাকি এই বৃষ্টি জলের সাথে মিশে গিয়ে এরকম রক্তবর্ণ সৃষ্টি করেছিল। বন্ধুরা, CESS যে তত্ত্বটি দিয়েছিল তারা এই তত্ত্বটি দিয়েও শিওর ছিল না যে এই কারণে এই লাল বর্ণের রক্ত বৃষ্টিপাতের সৃষ্টি হয়েছিল। বন্ধুরা, প্রথমত এই অঞ্চলে যদি কোনো উল্কাপিণ্ডের বিস্ফোরণ হয়ে থাকে তবে সেগুলি বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার অঞ্চলে অবস্থান করে, এবং বায়ুর প্রভাবে এদের উড়ে অন্যত্র চলে যাওয়ার সম্ভব বেশি। কাজেই যেদিন সেই বিস্ফোরণটি ঘটেছিল তার 2 মাস পরে এই রক্ত বৃষ্টিপাত হয়েছিল, এবং সেই রক্ত বৃষ্টিপাতের মধ্যে কোনো রকম উল্কাপিণ্ডের ধ্বংসাবশেষ পাওয়া যায়নি, বরং পাওয়া গিয়েছিল পজ অফ অর্গানাইজেশন। এই নতুন যে তত্ত্ব পাওয়া গিয়েছিল এই তত্ত্বকে আসলে CESS কখনোই আশাই করেনি। তারা এই জলকে আবার পৌঁছে দেয় ট্রপিক্যাল বোটানিক্যাল গার্ডেন অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউটে TBGRI। এই জলটিকে আবার পুনরায় পরীক্ষা নিরীক্ষা করা হয়। তারপরে জানা যায় যে এইসব লাল বর্ণের কণিকা মূলত টেন্ড্রোফোলিয়া নামক এক জাতীয় শৈবালের স্রোত থেকে তৈরি, যেগুলি জলের সঙ্গে মিশে এরকম লাল বর্ণ সৃষ্টি করে। বন্ধুরা, এরকম শৈবাল সেই এলাকায় খুঁজেও পাওয়া গিয়েছিল। অর্থাৎ উল্কাপিণ্ডের বিস্ফোরণের সম্পর্কে যে তত্ত্ব উঠেছিল সেই তত্ত্বকে খারিজ করে এই শৈবালের তত্ত্বটিকে গ্রহণ করা হয়। বন্ধুরা, আপনি কি ভাবছেন এই রহস্য এখানে শেষ হলো? না বন্ধুরা, কথাই আছে না যে নানা গুণীর নানা মত, সেরকমই বিজ্ঞানীরা এই জলটিকে যত পরীক্ষা করছিল তত তত্ত্ব সামনে আসছিল। বন্ধুরা, কেউ কেউ মনে করে যে আগ্নেয়গিরির অগ্নুৎপাতের কারণে এরকম লাল বৃষ্টিপাত হয়েছিল, আবার কেউ মনে করে যে মরুভূমির ধূলিকণার কারণে এরকম বৃষ্টিপাত হয়েছিল। মহাত্মা গান্ধী বিশ্ববিদ্যালয়ে 2 জন ফিজিসিস্ট সন্তোষ কুমার ও গডফ্রে লুইস এইসব লাল কণিকাগুলিকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে, এবং তারা
তারা একটি বৈশিষ্ট্য লক্ষ্য করে। তারা বলেন যে এই কণিকাগুলি আসলে জৈব দেহ বা জীবন্ত বস্তু। তাদের মতে উল্কাপিণ্ডের বিস্ফোরণের ফলে এইসব বহির্জাগতিক প্রাণকণিকা উন্মুক্ত হয়ে এবং সেগুলি বৃষ্টি জলের সাথে মিশে পৃথিবীতে নেমে এরা বেশি উচ্চ তাপমাত্রায়, যেমন ধরুন 300 ডিগ্রি সেলসিয়াসে বেশ ভালোভাবে জন্মাতে পারে এবং এরা বিভিন্ন জৈব ও অজৈব পদার্থ বিপাক করতে সক্ষম। যদিও এইসব তথ্য প্রমাণ করা যায় না যেমন অণুজীব আসলে বহির্জাগতিক থেকে পৃথিবী এসেছে, তবে এক্ষেত্রে গডফ্রেলুস একটি চমৎকার তথ্য আমাদের সামনে নেন। তিনি বলেন যে এইসব অণুজীবকে বিশ্লেষণ করে দেখা গিয়েছে যে এদের মধ্যে কোনো রকম ডিএনএ নেই, কিন্তু পৃথিবীতে প্রতিটি প্রাণীর শরীরে ডিএনএ থাকবে, এটাই সত্য। অর্থাৎ এরা যে পৃথিবীতে জন্ম নেয়নি সে কথা নিশ্চিন্তে। তবে এই তত্ত্বের নানা প্রকার বিতর্ক রয়েছে। তো বন্ধুরা, সব মিলিয়ে যেটা দেখা গেল যে প্রতিটি তত্ত্বে কিছু না কিছু প্রশ্ন থেকে গিয়েছে, যেমন উল্কাপিণ্ড বিস্ফোরণ হওয়ার পর সেগুলো উড়ে চলে গিয়েছিল নাকি সেখানে অবস্থান করছিল, আর সেগুলো যদি সেখানে অবস্থান করে তা কিভাবে সম্ভব। আর যদি শৈবালের স্পোরের কথা বলা হয় তবে একটি প্রশ্ন থেকে যায় যে এইসব স্পোর কিভাবে বৃষ্টি জলের সাথে মিশে গেল। আবার দেখা গেল যে ওই লাল বর্ণের কণিকার পরিমাণ এতই বেশি যে ওই অঞ্চলে পাওয়া শৈবালের দ্বারা অত পরিমাণের স্পোর উৎপন্ন করা সম্ভব নয়। বহির্জাগতিক প্রাণীর অস্তিত্ব তো আছেই। এইসব নানাবিধি প্রশ্নের মুখে পড়ে কোনো তত্ত্বই আসলে সঠিকভাবে জায়গা করে নিতে পারেনি। ফলে কেরালায় সেই রহস্যময় রক্ত বৃষ্টিপাত এখন রহস্য হয়ে আছে বিজ্ঞানীদের কাছে, যার কোনো সমাধান আজ অব্দি পাওয়া যায়নি। বন্ধুরা, আপনার কি মনে হয় কি কারণে এরকম রক্ত বৃষ্টিপাত হয়েছিল? আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর এই ভিডিও যদি ভালো লাগে একটি লাইক এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। জয় হিন্দ। আবার দেখাচ্ছি অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন।